program in front of you. First of all, I would like to extend my warm and hearty feelings and all extend and thank you to all of you for present here. आपने आप लोगों का बहुत ही कीमती समय यहाँ पे दिए हैं and you are coming here. So let's give a round of applause to all the students and all the teachers. Please give a big clap. This is a program which we wanted to host for a very long time and हम लोगों ने बहुत सोचा कि कब ऑर्गेनाइज किया जाएगा. We couldn't finalize the day and finally the date is here. Okay, so without wasting any bit of our time, we want to just start the program as quickly as possible. But there are some little bit more delays and I'm really very sorry कि थोड़ा सा देरी लग रहा है प्रोग्राम स्टार्ट होने में. But first of all, I want all the students to give a big clap to all the faculties present here. They are the jewels of our center and without their support, without their guidance, you students can't become those precious, valuable, shining diamonds. And all of you know that why we are going to host this program. We are going to organize and host this program just because of these valuable teachers. As it is said, T for talented, E for energetic, A for affectionate, C for caring, H for hardworking, E for enthusiastic and R for responsible. That's the definition of teachers. And all the teachers are looking absolutely beautiful and so as the students. Our program has been sponsored by LA 18, Park Avenue and co-powered by Luxury Metal Chocolates. Please give a big and all this uniform that you are wearing and the dresses that you are wearing has been sponsored by Park Avenue and Shopper Stop. Big clap. Okay. এই প্রোগ্রামটা শুরু করার আগে আমি কয়েকটা কথা বলতে চাই. সেটা হচ্ছে কিছু কিছু স্টুডেন্টরা এখানে এত বেশি এক্সাইটেড ছিল যে দে আর ফরগটেন আ ভেরি ইম্পর্টেন্ট থিং অ্যান্ড ওর মধ্যে এখানে ওরা একটা জিনিস করতে করতে হারিয়ে ফেলেছে, সেই জিনিসটা কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না. আর আমাকে এইমাত্র এখন বাইরে থেকে একজন মেয়ে বললো যে স্যার ওটা হারিয়ে যায়নি, ওটা চুরি গেছে. প্রোগ্রামের শুরুতে এটা কেন বলা উচিত আমি জানি না, বাট আই থট কি এটা বলে দেওয়া উচিত, কারণ যে জিনিসটা চুরি গেছে দ্যাট ইজ ভেরি ভ্যালুয়েবল. তো তোমরা এখনই আমাকে বলে দিতে পারো যে সেই জিনিসটা কে চুরি করেছে, সেটা পাওয়া যাচ্ছে না. অ্যান্ড দ্যাট ইজ তোমাদের হাততালি. ওকে, সেটা হারিয়ে গেছে, তো হাত তালিটা পেতে পারি. ওকে, লেটস স্টার্ট দ্য শো. আওয়ার ফার্স্ট পারফর্মার উইল বি ওয়ান অফ দ্য মোস্ট বিউটিফুল লেডিজ অফ আওয়ার সেন্টার. শি ইজ এক্সট্রিমলি ট্যালেন্টেড অ্যান্ড শি ইজ আওয়ার মেলোডি কুইন অলসো. বাট ওনার কলে আমরা পরে গান শুনে নেবো. বাট ফার্স্ট অফ অল আই উড লাইক টু ওয়েলকাম হার অন দ্য স্টেজ টু সে সামথিং অ্যাবাউট টিচার্স ডে. লেডিজ এন্ড জেন্টলম্যান, পুট ইউর হ্যান্ডস টুগেদার ফর প্রিয়া দেব. ছাত্রছাত্রীরা শ্রেণীকক্ষকে সুন্দরভাবে সাজিয়ে তোলে
শিক্ষকদের ফুলে স্তব বিভিন্ন উপহার খাদ্য দ্রব্য নিয়ে সম্মানিত। অনেকের মনে হতে পারে যে এই দিনটি কেন শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়, সবার জন্মদিনই তো তার নাম অনুসারে পালন করা হয়। এর কারণ রাধাকৃষ্ণের ইচ্ছা। একবার রাধাকৃষ্ণের আত্মীয় পরিজন বন্ধু মাত্র তার জন্মদিন পালন করবেন বলে ঠিক করেন। তখন তিনি স্পষ্ট ভাষায় বললেন তার জন্মদিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হলে তিনি সবচেয়ে বেশি খুশি হন। তিনি ছিলেন ছাত্র দরদিনী, টিচার শব্দটি যথেষ্ট অর্থ দেন। টি ফর টলারেন্ট, ই ফর এনার্জেটিক, এ ফর অসম, সি ফর কেয়ারিং, এইচ ফর অনেস্ট, ই ফর এক্সিলেন্ট, আর ফর রেসপন্সিবল। বর্তমানে অবশ্য অনেকে শিক্ষকতাকে বৃত্তিরূপে গ্রহণ করে, কিন্তু শিক্ষকতাকে বৃত্তিরূপে গ্রহণ করতে চলবে, কারণ শিক্ষক হলেন মানুষ গড়ার কারিগর। She is absolutely right, and what a performance, very good. And whatever she has said is absolutely true. Amra ajkal je technology juge hoyechi shekhane we all get the informations from Google and from YouTube, and ekhon abar online training o prochur shuru hoye geche, but without the presence of a teacher I think students' education life will always remain incomplete. She porikhar age স্টুডেন্টের পিঠে একখানা এরকম করে দেওয়া, দ্যাট গিভস দ্য স্টুডেন্টস আ গ্রেট অ্যামাউন্ট অফ কনফিডেন্স। না তো সে ইউটিউব করবে, না তো সে গুগল পাবে। ওকে, সো থ্যাংক ইউ ফর গিভিং আ ওয়ান্ডারফুল স্পিচ। অ্যান্ড নাও বিফোর আই স্টার্ট দ্য প্রোগ্রাম, দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং দ্যাট উই অল শুড ডু ইজ শো আওয়ার রেসপেক্ট টু দিস গ্রেট ম্যান, দিস গ্রেট ফিলোসফার অফ ইন্ডিয়া। উইদাউট হিজ ব্লেসিংস উই অল টিচার্স উইল নট গেট দ্যাট এনথুজিয়াজম টু টিচ দ্য স্টুডেন্টস। He is no more within us, but he is always going to be present, and we all teachers should follow his ideals and whatever he wanted to follow us. So ready, ladies and gentlemen, I would like to request all the teachers now to come one by one to show your respect to Dr. Sarvepalli Radhakrishnan, and I would also like to request the students to come here and welcome the teachers and give them a token of love. So I would like to start with Payal ma'am and request all the teachers to come one by one and show respect to Dr. Sarvepalli Radhakrishnan. Okay, next Kaushik sir please. I want two students to please come here, and we would welcome the teachers also and give them the token of love. आप में से कितने लोग ये मानते हो कि पायल मैम इज लुकिंग एब्सोल्युटली ब्यूटीफुल टुडे? यस और नो? यस सर। ओके, जितनी इनकी नॉलेज, जितना ज्यादा इनका स्किल्स, उतना ही ज्यादा शी इज वेरी स्वीट एंड वेरी वेरी डाउन टू अर्थ पर्सन। ओके मैम, we all thank you for coming here and giving your valuable time, and you are one of the most popular, most hard working teachers of our center. We really thank you for what you have done for our center. Thank you ma'am. Okay, next I would like to request one of the most handsome
वेरी लविंग टीचर एंड मोस्ट ऑफ द स्टूडेंट्स फेवरेट कौशिक सर टू प्लीज कम हियर गिव अ बिग क्लैप फॉर कौशिक सर ही इज वन ऑफ द मोस्ट इम्पोर्टेंट पर्सन फॉर आवर सेंटर एंड सारा दिन उन्हीं अनेक धरण रेस्पॉन्सिबिलिटीज हैंडल करें एंड एक्सेप्टेड हिज बैक ओके थैंक यू कौशिक सर यू आर लाइक वन ऑफ द सेलर ऑफ आवर शिप एंड थैंक यू फॉर वॉट एवर यू हैव डन ओके नेक्स्ट আমি পরের যে মানুষটিকে ডাকতে চাইবো ওকে মাই বেঙ্গল ইজ ভেরি পুয়ার সো মাফ কর দেনা থোড়া সা ওকে শিফট আগ্রাজি ইনসান কো বুলানা চাহতা হুম দে পুশিং শি ইজ ওয়ান অফ দা মেইন পার্সন অফ আওয়ার সেন্টার ওকে উনকে কোঅপারেশন কে বগৈর আপ লোগ ইয়াহ ভি আতে নাই অর হাম লোগ ভি আপকো পড়া নাই সকতে থে ওকে এন্ড শি হ্যাজ নট অনলি টেকেন কন্ট্রোল অফ দা ফ্রন্ট অফিস বাট শি ইজ ভেরি ফ্রেন্ডলি and unar guidance unar encouragement gives energy to each and every one of us she is extremely beautiful and isn't she looking absolutely glamorous in that black color sari yes or no yes ladies and gentlemen our next guest for bolbona our next special person of the show and the star of our show is ananya ma'am so please welcome her amra interest korchi দিদির কপালে দিলাম সোনা আনন্দবাজার পত্রিকা এই সময় থেকে We have another teacher with us. ওনার সম্পর্কে তোমরা খুব একটা বেশি জানো না বাট আজকে ওনার ভেতরে যা ইনফরমেশন আছে আমরা বার করে নেবো ওকে He has been newly appointed in our center and he's looking very handsome and very good looking today. Okay, so ladies and gentlemen and all the students, please welcome one of our new faculty in our center, Kunal Vishwas. Please. Thank you, sir. Okay. And anyone else? এই রুমে যখন ডেকোরেশন চলছিল তখন একটা অনেক মশা পেয়েছিল তো মশার উপর একটা স্যারি হতে পারে এস অর নো স্যার আলো স্যারি শোনা যাবে হ্যাঁ স্যার আজ কি আর ঈশান মচ্ছর মে হামে কাটা ইয়ে উসকা জুনুন থা মচ্ছর মে হামে কাটা ইয়ে উসকা জুনুন থা হামনে ওয়াহা খোঁজ লায়া ইয়ে মেরা সুকুন থা লুট লিয়া জরা গৌর ফরমাইয়েগা मच्छर ने हमें काटा ये उसका जुनून था हमने वहां खुजाया ये हमारा सुकून था हम चाह कर भी उस मच्छर को मार ना सके क्या दुखी बात है हम चाह कर भी उस मच्छर को मार ना सके क्योंकि उस मच्छर के रगों में मेरा ही खून है ओके अगर आपको डीम अंडे वंडे कुछ भी फेंकना है तो When I was in class 5, okay, let's carry on with the program. But before we start the main show, हमारे यहाँ पे एक स्टार परफॉर्मर है जिसका परफॉर्मेंस देखने के लिए हम सब काफी बहुत ही वी आर जस्ट वेटिंग फॉर हर टू परफॉर्म ओके शी इज आवर लिटिल दुर्गा लिटिल प्रिंसेस एंड शी इज द स्टार ऑफ द शो लेकिन उनको बुलाने से पहले आई वुड लाइक टू रिक्वेस्ट ईच एंड एवरी फैकल्टी मेंबर्स टू प्लीज कम हियर एंड से समथिंग इन फ्रंट ऑफ द स्टूडेंट्स बिकॉज योर वर्ड्स are going to create sparkles and it's going to enhance the career for all these people okay so please I would like to first start with the fireman to come forward pata nahi chahiye to bolo nahi kiska hai udhar mein se kisi no এই দিনটার উদ্দেশ্যটা অ্যাকচুয়ালি তোমরা নিশ্চয়ই জানো যে ওয়াই উই আর সেলিব্রেটিং দিস ডে সো এই দিনটাকে মাথায় রেখে যেরকম সেলিব্রেশন করছো তার সাথে নিজের ক্যারিয়ার এবং ফিউচারটাকে সামনের দিকে এগিয়ে নিজের লক্ষ্যটাকে স্থির করে তোমরা সামনের দিকে এগিয়ে যাও আমি
কোনোদিন ক্লাস রিলেটেড কোনো তেনো অনেক কিছু লেকচার দিয়ে আজকে কিছু বলবো না সি ইউ ডে এনজয় দ্য ডে ওকে এন্ড অল দ্য বেস্ট ফর ইওর ফিউচার থ্যাংক ইউ নেক্সট আই উড লাইক টু রিকোয়েস্ট কৌশিক স্যার টু প্লিজ কাম ফরওয়ার্ড এন্ড সে সামথিং গুড আফটারনুন আজকে দিনটা তোমরা সেলিব্রেট করছো খুবই ভালো লাগছে একটু দেরিতে হয়ে গেছে কিন্তু ওকে অনেক এফোর্ট করেছে স্টুডেন্টরা কালকেও দেখেছি পুরো রাত অনুষ্ঠানটা কোনো ভাবে কখন হতো না তো থ্যাংক ইউ অল দ্য স্টুডেন্টস ভালো থাকো খুব এনজয় করো Next, I would like to request Ananya ma'am to please come here.
অ্যাট্রাক্টিং প্রাইজেস সেটা হচ্ছে ফার্স্ট সাতখানা যদি আনসার দিতে পারো তাহলে হয়েছে অ্যাপল আইফোন 7 ইয়েস যে কেউ পার্টিসিপেট করতে পারো সুদেব আই থিঙ্ক যে ফার্স্ট হাত তুলবে তাকে চান্স দেওয়া হবে রাইট আমি মনিটর করি যে ফার্স্ট হাত তুলবে হ্যালো এভরিওয়ান হ্যাপি টিচার্স ডে আর এবারে আমার খুব মানে খুব কম কাজ বাজে মনে হচ্ছে কম কাজ করছি আমি তাই জন্য দায়িত্ব আমার উপর দেওয়া হয়েছে বিশাল হয়ে গেছে লাস্ট ইয়ার থেকে এখনো পর্যন্ত আমার 36.33 কিলো কমে গেছে সো আজকে কুইজ কম্পিটিশন দ্য ফার্স্ট কোশ্চেন কুইজ এর কোশ্চেন আনসার ওকে বলিনি The first question, পৃথিবীর সব থেকে ছোট ডিমের নাম মানে কার ডিম পৃথিবীর সব থেকে ছোট ডিম কার ফার্স্ট এনভায়রনমেন্টাল ডে ওয়ার্ল্ড এর কবে সেলিব্রেট করা হয়েছিল কোন ইয়ারে অপশন ফার্স্ট এনভায়রনমেন্টাল ডে ওয়ার্ল্ড এর ফার্স্ট এনভায়রনমেন্টাল ডে কোন সালে সেলিব্রেট করা হয়েছিল অপশন অপশন 1963 1973 1983 লাস্ট ইনভায়রনমেন্টাল ডে 2011 কোন দেশ হোস্ট করেছিল ইন্ডিয়ার ফাস্ট কোন বোলার 10 উইকেট হাউল করেছে ফুটবল কেউ আচ্ছা ইন্ডিয়া এখন সব থেকে হাইয়েস্ট গোল স্কোরার কে গানের পড়া শুনতে হবে ইন্ডিয়া
এখানে টেস্ট রাখা উচিত না কি আর এই একটা क्वेश्चन হবে সো ফাস্ট হাইয়েস্ট পিক্সেল ক্যামেরা সেন্ট্রিক ফোন কোন কোম্পানি লঞ্চ করে নোকিয়া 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 মানে বলতে হবে কোন মডেল X2 सब फास्ट डिजिटल कैमरा कौन कंपनी आविष्कार करेछे डिजिटल कैमरा हां ऐसे फुजी फुजी फिल्म निकॉन फुजी निकॉन आईफोन कौन कैमरा यूज करे ये आईफोन तो फिजी है फिजी ठीक है जदी तो बोले नोकिया कौन कैमरा ए सुनो सुनो फोन वाला कैमरा की क्रिकेट क्रिकेट भाई सुन बोले अच्छा ठीक है क्रिकेट स्टूडियो एक संगे क्या कर কুমার শানু রেকর্ড হোস্ট মানে যে রেকর্ড হোল্ড করেছে এটা আমি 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 কুমার শানু স্পেনে সবথেকে বেশি গান একদিনে গান করেছে 28টা গান একদিনে রেকর্ড করেছে রেকর্ড করে আমি মাস থেকে দেখি একদিনে 28টা গান স্পেনে তার জন্মদিন পালন করা এক্সাক্টলি কুমার শানু মেইন ছিল ঠিক আছে লাস্ট টাইম সিএমসি ফুল ফর্ম কে বলতে পারো না ওকে প্যাকেটটা দাও আমি তার মেইন মেইন সেটা রচনা বলেছি স্যার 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 আমি গান থেকে করি আমার জন্মে নাকি লাস্ট
কারণটা ছিল ওখানে টাকা ছিল না পোর্টো দিয়ে দিয়েছিল টাকা তো ছিল না দুটো মিনিট যাওয়ার জন্য এক্সাক্টলি সেটা দিয়েছিল না লাস্ট হচ্ছে কোন ডিরেক্টর নিজের লাইফের লাস্ট বই পড়ে রিলিজ হওয়ার আগের দিন মারা গেছে প্রিয়ম চোপড়া खड़े रहे हम उसने पलटा ही नहीं खड़े रहे हम उसने पलटा ही नहीं मैंने कहा पलट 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 फिर भी नहीं पलटी मैंने सोचा क्या है उसके फोन में कि शाहरुख खान का भी डायलॉग चलते नहीं उसका फोन तो लास्ट क्वेश्चन कौन एक्टर के लाइफ टाइम अचीवमेंट अवार्ड ऑस्कर भी सम्मानित करा लाइफ टाइम अचीवमेंट अवार्ड फ्रॉम ऑस्कर পৃথিবীর একমাত্র বেসরকারি স্পেস স্টেশনের নাম কি নাটক এখানে হবে আর এই নাটকটা সব থেকে কম সময়ের মধ্যে প্রিপেয়ার করা হয়েছে 10 মিনিটস ওরা কালকে রেডি করেছেন তো এই নাটকটা করতে গিয়ে যদি ওদের কোন রকম ভুল হয়ে যায় তো প্লিজ ডোন্ট বি অ্যাংরি অ্যান্ড গিভ আ বিগ ক্ল্যাপ সো দ্যাট দে ক্যান বি মোটিভেটেড টু ইনস্টল আমি একটু ক্যারেক্টার গুলোকে ইন্ট্রোডিউস করে দিচ্ছি আমাদের এই নাটকটা হয়েছে সাসুমা ভার্সেস বিবি সাসুরী ভার্সেস বিবি শাশুড়ির রোল প্লে করছে আমাদের প্রিয়া অ্যান্ড শাশুড়ি উইল প্লে দ্য রোল অফ দ্য হাউস ওয়াইফ ওকে আর ইউ রেডি আর এই সিনেমার ক্যামেরাম্যান হচ্ছে সুধীর অ্যান্ড স্ক্রিপ্ট রাইটার হচ্ছে আমি আর ডাইরেক্টর আমি আমি চাইছি চারজন ফ্যাকাল্টি একসাথে বলবেন লাইটস ক্যামেরা অ্যাকশন ওকে ready 1 2 3 light camera action oma hello oma shokal 9ta baje dekhecho shob koto baje gelo ha ekhono porjonto sei mobile re ki pita khitai kichi party bi kore jacche hello oma oma bolo cha shokal hoyte na hoytai ei puri ta shuru hoye gelo খাওয়া দাওয়া কম নাই তা বলেন কি দরকার
সকাল তোমার একটা কাম দিব সেই রাস্তায় ওই যে তোমাকে কি আসে না এলি আঠেরো ওই এখন লিপস্টিক আইনা দাও তোমার বাজার থেকে responsibility তারা নিশ্চয় শুনে তারা কারা জানতে চাই না